বন্ধুরা, এটি ডিজিটাল মাইক্রোস্কোপ আমার সামনে। এই ডিজিটাল মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা মোবাইলের কাজগুলো করি এবং নিখুঁতভাবে কাজগুলো করে থাকি। যে কোনো কাজ খালি চোখে দেখা যায় না, সেই কাজটা এই মেশিনের সাহায্য নিয়ে আমরা করে থাকি এবং খুব ইজিভাবে আমাদের কাজটা হয়ে যায়। তো ভিউয়ার্স, মেশিনের উপর একটি ক্যামেরা লাগানো আছে। এই ক্যামেরাটার মাধ্যমে আমরা যে কোনো কাজ রেকর্ড করে রাখি পরবর্তীতে দেখার জন্য। তো ভিউয়ার্স, কাজ করতে করতে যদি কোনো ভুল হয়, এই ক্যামেরাটাতে রেকর্ড করে রাখি, পরবর্তীতে আমরা সেটা দেখে নিই। তো ভিউয়ার্স, এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। এখন এই মোবাইলের কাজগুলো করতে হলে এই মেশিনটা খুবই জরুরি। তো ভিউয়ার্স, ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।